পিছনে আমাদের হৃদয় আছে, আর এদিকে ফয়সাল আমাদের সাব্বির কই লুকিয়ে আছে না ভাই দিয়ে। তো আমরা হাঁটতে হাঁটতে এখন বিচের দিকে যাচ্ছি। আর সকালে পড়ে গেছিলাম, আপনার এই কুয়াশা ছিল বেশি, আর এখন যাচ্ছি বিচে, দেখি কতক্ষণ লাফালাফি করবো বিচের মধ্যে। আর বিচের মধ্যে থাকার মধ্যে নামার মজাটা হচ্ছে আলাদা। তো সবাই আস্তে আস্তে এখন বিচের দিক দিয়ে যাচ্ছি হাঁটতে হাঁটতে। সবাই আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিও এনজয় করবেন আপনারা। এবং আমি সিঙ্গেল, প্রচুর ব্যথা করতেছে বাম দিকে, বুকের বাপ আছে কাবল দেখে ব্যথা বুঝতেছি না। হৃদয় তুমি কি বলো, এটা কাপল দেখে ব্যথা নাকি গ্যাস্ট্রিকের ব্যথা? গ্যাস্ট্রিকের সমস্যা, গ্যাস্ট্রিকের ব্যথা। তোর কি হন ভর বগ্য প্রেসক্রিপশন দিয়ে আসো না, এই যে রোগো রেমোট ওয়েন্টে হাওয়া যায় ঘুষে যায়। ও তো বল। We all have our reasons why we are on this track. Oh, we all have our burdens, yeah, but we just keep on fighting and we never look back. Here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing, standing up, everybody's gonna see it. All you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it. All you need to know